স্বাগতম বন্ধুরা আমার নতুন চ্যানেলে। আমার চ্যানেলের নাম উইথ আবির। এখানে আপনারা সাইকেল ও রবিক্স কিউব সম্পর্কে ভিডিও পাবেন। সো প্লিজ ভিজিট মাই চ্যানেল উইথ আবির। আজকে আমি আপনাদেরকে রবিক্স কিউব সলভ করে দেখাবো, তাও মোবাইলে অ্যাপে, যার নাম রবিক্স কিউব। রবিক্স লেখা আছে, কিন্তু আপনারা রবিক্স কিউবও বলতে পারেন। ফার্স্ট আমি অ্যাপটি ক্লিক করে নিব। দেন অলসো অ্যাপটি অন হয়েছে। আমি সিলেট পাজলে, এখানে একটি বক্সের মতো দেওয়া আছে কর্নারে, সেটি ক্লিক করব। সিলেট পাজলের অপশন চলে এসেছে। দেন আমি কিউবে ক্লিক করব। দেন আমি ক্লিক করব সিলেক্ট সাইজ। ফার্স্টে আমি 3x3 ম্যাচ করে দেখাবো। দেন আমি বাকিগুলো আপনাদেরকে আস্তে আস্তে ম্যাচ করে দেখাবো। ফার্স্টে আমি 3x3 অপশনটি ক্লিক করব। আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে হাউ টু সলভ রবিক্স কিউব in 200 moves and around 200 moves. স্ক্রাম্বল মানে এলোমেলো করে দিবে, আমি বলবো যে ইয়েস। এখানে লর্ডস মোবাইলের একটি অ্যাড এসেছে, আপনারা চাইলে অ্যাডটি স্কিপও করে দিতে পারেন। তো আমি অ্যাডটি স্কিপ করে দিচ্ছি। তো এখানে আমার রবিক্স কিউব উল্টা স্ক্রাম্বল হচ্ছে। দেন আমি স্টার্ট করব এটা সলভ করা। দেখতে পাচ্ছেন বন্ধুরা,
আমার রবিক্স কিউবটি ম্যাচ হয়ে গিয়েছে, তাও মাত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার রবিক্স কিউবটি সলভ হয়ে গিয়েছে, তাও মাত্র 151 মুভসে 2 মিনিট 55 সেকেন্ডে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলের যদি ভিডিওটি ভালো লাগে একটি প্লিজ লাইক করে দিবেন। আর আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন যাতে, আর বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার পাঠানো সকল ভিডিও সবার আগে আপনার মোবাইলে এসে পৌঁছায়। So bye bye and thank you for watching this video and wait for my next video. Bye bye, tata.